আপনাদের এলাকাতেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, সেটা তো দেখছেন। আর আমার গত ভিডিওতে দেখেছেন যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে খিচুড়ি না হলে হয়? আমাদের বাসায় সাধারণত খিচুড়ির সাথে মিক্সড করে মাংসটা তেমন একটা পছন্দ করে না, বাট আমার খুব পছন্দ। আমার জন্যই ওভাবে করে, আলাদা মাংস পছন্দ বেশি সবার। তো সেদিন কোথাও নাকি একটা খেয়েছে এরকম মুরগির মাংস দিয়ে, তারপর ব্রয়লার আবার, যেটা আমাদের খাওয়াই হয় না, সেটা দিয়ে খিচুড়ি খেয়েছে, অনেক মজা হয়েছে নাকি। তো বললো রান্না করতে, তো আমিও আমার মতন চেষ্টা করলাম, মোটামুটি মজা হয়েছিল।